Hello, all the student and guardian. Welcome to the grammar village. English is the key to success of your child. Don't forget this. Okay? Yes. অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকে আমাদের প্রত্যেকটা ভিডিওর সাথে থাকার জন্য। সো আজকে আমরা নতুন একটা লিডারের অ্যাকসেন্ট নিয়ে কথা বলবো, সেটা হলো ও। What is the sound of O? What is the sound of O? What is the sound of O? এখানে ওর কিন্তু ও উ এই তিনটা অ্যাকসেন্ট হয়। ওকে, ইয়েস ইয়েস, যেমন ও for our, for our আমাদের, yes our আমাদের, yes। আবার ও যখন দুটো একসাথে বসে যখন ডাবল ও তখন কিন্তু উ হয়ে যাবে, যেমন the okay, দ্যাটস মিন এই ডাবল ওতে কিন্তু উ হবে, the okay book, book, the okay book, yes yes। সো এবং ও তে কিন্তু এরকম উচ্চারণ হয়। সো পিকচারে চলে আসি, দেখি কি করা যায়। ইয়েস, ও ফর অক্স, অক্স, গুতো দিবে কিন্তু, রাইট। আমরা ষাঁড়ের কাছে যাব না। ইয়েস, ষাঁড়ে ষাঁড়ে লড়াই, দূরে সরে দাঁড়াই, কারণ কখন যে লাথি দেবে। ওকে, এবং গুতো দেবে, বি কেয়ারফুল, ষাঁড়ের সামনে যাবে না কিন্তু। ইয়েস ইয়েস। Okay, then we can go another. So wow, yummy tasty orange, offer a orange, orange, offer a orange, so yummy tasty, huge পরিমাণ কিন্তু ভিটামিন সি আছে। আমরা অনেকে কিন্তু ফল খেতে চাই না, বাট আমরা কিন্তু এখন থেকে ফল খাবো, কারণ ফল খেলে পড়া বেশি মনে থাকবে। ইয়েস yes, yeah. O for for orange, orange, orange. O for orange, orange. Then we can go another word. What? Owl. Yes, পেঁচা। বাংলায় কি বলে? পেঁচা। প্যাস প্যাস প্যাস, খ্যাস খ্যাস খ্যাস, প্যাস প্যাস প্যাস, প্যাস প্যাস। কোথায় পাওয়া যায় জানো? এই পেঁচা কিন্তু গ্রামে পাওয়া যায়। ইয়েস, আমি একটা মজার কথা বলি। আমাদের বাড়িতে একটা আম গাছ, ওইখানে আমি বাসা বেঁধে দিয়েছি একটা মাটির হাঁড়ি দিয়ে। ওইখানে একটা পেঁচা ফ্যামিলি এসে ওখানে ডিম পেড়েছে এবং যখন বাচ্চা দিয়েছে, সো আমি একদিন ওই গাছের নিচে যাচ্ছি, হ্যাঁ, তখন কি হয়েছে জানো? পেঁচা এসে কিন্তু আমার মাথায় কিন্তু এমনভাবে খামচি দিয়েছে, আমার মাথা কেটে কিন্তু ব্লিডিং হয়েছিল। সো পেঁচাকে আমরা ডিস্টার্ব করব না, সকল বার্ডসকে আমরা ভালোবাসবো। ইয়েস, কারণ এইগুলো প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে। ইয়েস, সো ও ফর for owl, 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 o for owl. Yes yes। Then another words, what? Ostrich. Yes, o for ostrich, o for ostrich, ostrich। ইয়া বড় লম্বা পা এবং তার ঘাড় কিন্তু অনেক বড়। ইয়েস, আমরা চিড়িয়াখানায় দেখতে পাই অস্ট্রিচকে, নরমালি বাংলাদেশে পাখি পাওয়া যায় না, বিদেশে পাওয়া যায়, রাইট?
বাট আমরা যখন ওয়াস্টিজের কেইচে যাব তখন কিন্তু এই পাখিকে ডিস্টার্ব করব না। ইয়েস ইয়েস, ও ফর ostrich, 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 o for ostrich, ostrich, yes yes. Then next, oh my god, octopus, it has huge legs and hands, এটা কিন্তু জড়িয়ে ধরতে পারে এবং কামড় দেবে। yes, o for octopus, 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 o for octopus, octopus, octopus. What is the sound of o? What is the sound of o? Now you can give revision. So what? O for wax, O for wax, O for orange, O for owl, O for ostrich, O for octopus. Yes. ভালো থাকি সবাই, বাই।